এখনও অপরিবর্তিত সিলেট সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি। দুর্বিষহ জীবন লাখ লাখ বানভাসী মানুষের। সুরমা কুশিয়ারের পানি একটু কমলেও বিপদসীমার উপরেই রয়েছে। সিলেটের 12 উপজেলার অন্তত 13 লাখ মানুষ বন্যা কবলিত। গ্রামে গ্রামে ত্রাণের জন্য হাহাকার, নেই খাবার পানি। আশ্রয় কেন্দ্রেও মানবেতর জীবন কাটছে সবার। কমেনি নগরবাসীর দুর্ভোগ। এখনও শহরের 1/3 প্লাবিত। বাসার নিচতলা ডুবে থাকায় অনেকে মোটর চালিয়ে খাবার পানি তুলতে পারছেন না। একই চিত্র সুনামগঞ্জে। ছাতক, দোয়ারাবাজার সহ জেলা শহরের বেশ কয়েকটি এলাকায় মানুষ বানভাসী। ঘরে ঘরে খাবার আর বিশুদ্ধ পানির সংকট, মিলছে না পর্যাপ্ত ত্রাণও। বানের পানিতে বর্জ্য মিশে যাওয়ায় দুর্গন্ধ প্রকট হচ্ছে, বাড়ছে রোগবালাই। অনেকেই বাধ্য হয়ে এলাকা ছাড়ছেন, কেউ কেউ সম্পদ রক্ষায় বাড়িতেই অবস্থান করছেন।